হ্যালো। সো আজকে আমরা ওকে, থ্যাংক ইউ। সো আমরা আজকে কথা বলবো খুবই কমন একটা সিমটমস নিয়ে এবং খুবই পারসিস্টেন্ট একটা সিমটমস নিয়ে, যেটা আমরা ফিজিশিয়ান হিসেবে নিয়মিত এই কেসগুলো আমরা ডিল করতে হয়, এই কেসগুলোকে আমাদের কমব্যাট করতে হয়। ইভেন আমরা নিজেরাও এই কেসগুলোতে কিন্তু অনেক সময় আমরা নিজেরাও কিন্তু এই কাফের পেশেন্ট হিসেবে, ডক্টর হয়েও এই কাফের পেশেন্ট হিসেবে অনেক দিন পর্যন্ত আমরা ভুগতে থাকি। এটার সবচেয়ে ভালো উদাহরণ হতে পারি আমি ক্রনিক কাপ নিয়ে, ইন্ট্রাক্টেবল কাপ ছিল আপনার, প্রায় ড্রাই কাপ ছিল অ্যারাউন্ড 3 মান্থস, এবং আমি সব কিছু চিন্তা করে ফেলছি এবং লাস্টে মনে করেছি দিস ইজ দ্য কেস অফ কাপ ভেরিয়েন্ট অ্যাজমা। তারপরে সেটা কিন্তু পরবর্তীতে ডায়াগনোসিস হয়েছিল টিউবারকুলোসিস। সো কাপ একটা মিস্টেরিয়াস সিমটমস, এটা আমাদের অনেক রকমভাবে প্রেজেন্ট করতে পারে, অনেক ডিজিজের উপসর্গ হয়ে আসতে পারে। এবং এখানেও একই কথা যে কাপ কোনো ডিজিজ না, কাপ কিন্তু কোনো ডিজিজ না, কাপ একটা সিমটমস। এবং সেই সিমটমস ধরে আপনাকে রেট্রোগ্রেডে আগাতে হবে যে হোয়াট ইজ কজিং দিস কাপ, এই কাফের রুটটা কি। সুতরাং আমাদের বাংলাদেশি ডক্টর আমরা যারা আছি, ইনক্লুডিং আমি, ম্যাক্সিমাম আমরা কি করি, আমরা সিমটমসকে ট্রিট করি। লাইক এ পেশেন্ট হ্যাজ কাম টু আস উইথ ক্রনিক কাপ, আমরা তাকে কি দিচ্ছি, ফেক্সোফেনাডিন দিচ্ছি, আমরা মন্টিলোকাস দিচ্ছি, আমরা একটা কাপ সাপ্রেসার দিচ্ছি, বাট এটা কি ট্রিটমেন্ট? এটা কিন্তু ট্রিটমেন্ট না। তো আমরা পেরিফেরিতে পুরোপুরি এই সিমটমসকে ট্রিট করেই সাধারণত চিকিৎসা করার চেষ্টা করা হয়, যেটা কোনোভাবেই একজন ডক্টরের উচিত না। এগুলো করবে কোয়াকরা। তো আমি ওইদিকে যাচ্ছি না। একটা কাফের পেশেন্ট, আমি যদি কাফের ক্লাসিফিকেশন বলি, ডিউরেশনটা বলি, সেই হিসাবে যদি আমরা ভাগ করি, তাহলে অ্যাকিউট কাপ বলা হয় হলো 3 উইকস পর্যন্ত, মানে 21 দিন পর্যন্ত। এবং এটার উপরে ভিত্তি করে কিন্তু টিউবারকুলোসিসের আগে বলা হতো যে 3 সপ্তাহের অধিক কাপ নিয়ে আসলে, যদিও এখন বলা হয় টিউবারকুলোসিসের ক্ষেত্রে যে 2 সপ্তাহের বেশি যদি কাপ নিয়ে আসে এবং সে যদি এন্ডেমিক এরিয়াতে থাকে, ডু রেলিভেন্ট টেস্ট ফর দ্য টিউবারকুলোসিস। তো যাই হোক, প্রথমে অ্যাকিউট কাপ, এবং কোন সময় আমরা বলবো যদি কেউ একটা কাফ নিয়ে আসে 3 সপ্তাহে কম হিস্ট্রিতে, মানে বলবে যে স্যার আমার 18 দিনের কাশি, স্যার আমার 20 দিনের কাশি, এই পর্যন্ত হলে অ্যাকিউট কাপ। তারপরে 3 সপ্তাহ থেকে 8 সপ্তাহ। এখন আমাদের একটা এখানে ঝামেলা আছে, আমরা কিন্তু সবকিছু মাসে হিসাব করি, কিন্তু ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে ওরা আবার উইকে হিসাব করতে পছন্দ করে। সো আমরা সবকিছু ইউরোপিয়ান বইগুলো যদি পড়ি, তাহলে উইকেই হিসাবগুলো আমাদের দেখতে হয়। লাইক অ্যাকিউট কাপ হলো 3 উইকস, আর সাব অ্যাকিউট কাপ এরপরে আসে, সেটা হলো 3 থেকে 8 সপ্তাহ। 8 সপ্তাহ মানে কি? 8 সপ্তাহ মানে কিন্তু আপনার 2 মাস। তার মানে 2 মাস পর্যন্ত যদি কাপ থাকে, দ্যাট ইজ সাব অ্যাকিউট কাপ। আর কারো যদি 8 উইকসের থেকে বেশি হয় বা 8 সপ্তাহের থেকে বেশি হয়, 8 উইকসের থেকে বেশি কাপ থাকে, দ্যাট উইল বি রিগার্ডেড এজ দ্য ক্রনিক কাপ। সো আমাদের মাথায় এগুলো ফিক্স করে নিলাম। প্রথমেই কাফের একটা পেশেন্ট আমার কাছে আসলো, ভদ্রলোক বসলো কিংবা ভদ্রমহিলা বসলেন, ওনাকে জিজ্ঞেস করলাম যে কি সমস্যা, বললো কাশি। প্রথমে আমার যে প্রশ্নটা করতে হবে যে এই কাশিটা কতদিন ধরে। যদি সে বলে যে স্যার 7 দিনের কাশি, অর্থাৎ 3 সপ্তাহের কম ডিউরেশন যদি বলবে 7 দিনের কাশি, 10 দিনের কাশি, তখন আপনার ডিফারেন্সিয়ালগুলো আলাদা হয়ে যাবে। আপনি প্রথমে ডিফারেন্সিয়ালগুলো আলাদা করে ফেলবেন। যেমন অ্যাকিউট কাফের সবচেয়ে কমন কারণ কি, কে বলতে পারবে? হু শুড বি দ্য ভলেন্টিয়ার্স? কে বলতে পারবে? অ্যাকিউট কফের সবচেয়ে কমন কারণ হলো ভাইরাল ইনফেকশন। সবচেয়ে কমন কারণ হলো ভাইরাল ইনফেকশন, বিশেষ করে আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, যেগুলো মেইনলি ভাইরাল হয়ে থাকে। সুতরাং যারা এই যে আমরা খুসখুসে কাশি নিয়ে আসি না, ড্রাই কাপ, প্রচণ্ড ডিস্টার্বিং, কাশতে কাশতে অবস্থা শেষ, সাথে হালকা গলা ব্যথা থাকে, দ্যাট ইজ ভাইরাল কাপ। এবং এটা ইনফ্লুয়েঞ্জার মতো ফিচার নিয়ে আমাদের কাছে আসে। সো এই আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন ডিউ টু ভাইরাল কজ ইজ দ্য মোস্ট কমন কজ অফ অ্যাকিউট কাপ। এছাড়া আর যদি বলি অ্যাকিউট ব্রঙ্কিওলাইটিস, তারপরে অ্যালার্জিক রাইনাইটিস,
এগুলোর কারণেও কিন্তু অ্যাকিউট কফ হতে পারে। আর একটা কারণে অ্যাকিউট কফ হতে পারে, সেটা হলো অ্যাকিউট লেফট ভেন্ট্রিকুলার ফেলিওর। ধরেন পেশেন্ট ওয়াজ ভেরি মাচ গুড, হঠাৎ করে তার এমআই হয়েছে, তার একটা হার্টের একটা পোর্শন হাইপোকাইনেটিক হয়ে গেছে, সো সে ভালো মতো পাম্প করে কার্ডিয়াক আউটপুট জেনারেট করতে পারতেছে না, সো হার্ট পুরো কনজেশন হয়ে দেখা যাবে কি যে আপনার পালমোনারি ভেসেলগুলো কনজেস্টেড হয়ে যাবে। কারণ হার্ট যখনই কনজেস্টেড হবে, পালমোনারি ভেইন, পালমোনারি ক্যাপিলারি, এগুলো কিন্তু হার্টে আর নতুন করে ব্লাড পৌঁছতে পারবে না। সো আলটিমেটলি পালমোনারি ক্যাপিলারি প্রেশার ইনক্রিজ হয়ে দেয়ার উইল বি ট্রান্সডুয়েশন অফ দ্য ফ্লুইড ইনটু দ্য অ্যালভিওলাই, কজিং পালমোনারি ইডেমা। এবং পালমোনারি ইডেমা হলে মারাত্মক রকমের কাশি হয়। তবে এই কাশিটা কি হবে? কাশির সাথে ফ্লুইডের মতো, পিঙ্কিশ একটা ফ্লুইডের মতো ফ্রদি স্পুটাম বের হবে। ঠিক আছে, তার মানে অ্যাকিউট কফ নিয়ে আসলে আমি প্রথমে চিন্তা করব যে ভাইরাল কিনা। ভাইরালের আরেকটা ভালো সাইন সিমটমস আমরা লক্ষ্য করতে পারি যে মাথা ব্যথা আছে কিনা। আপনি চিন্তা করলেন যে অ্যাকিউট কফের কথা বলেছে, তাহলে আমি প্রথমে বলবো মাথা ব্যথা আছে কিনা, গা হাত পায়ের এখানে ম্যাচ করে কিনা। আপনি আবার মায়ালজিয়া বলেন না, মায়ালজিয়া বলে আমাদের পেশেন্টরা বুঝবে না। বলতে হবে যে আপনার গা হাত পায়ে ম্যাচ করে কিনা, ঠিক আছে, চোখ লাল হয়ে যায় কিনা, চোখের মধ্যে জ্বালাপোড়া করে কিনা, গলায় ব্যথা আছে কিনা। এগুলো যদি মিলে যায় আপনি ভাইরাল। এখানে আর নতুন করে কিছু বলার নাই। তখন আপনি বলবেন যে লুকওয়ার্ম ওয়াটার দিয়ে, অর্থাৎ গরম পানি দিয়ে গড়গড়া করবেন। ঠিক আছে, আপনি কফ সাপ্রেসেন্ট দিতে পারেন, দ্যাট ইজ। আর অ্যাকিউট কফ নিয়ে আসলে আর একটা জিনিস যেটা চিন্তা করতে হবে যে অনেক সময় পেশেন্টের ওই যে অ্যাকিউট লেফট ভেন্ট্রিকুলার ফেলিওর হতে পারে এমআই এর পরে, সুতরাং ওইটা আমাকে মাথায় রাখতে হবে যে অ্যাকিউট লেফট ভেন্ট্রিকুলার ফেলিওর কিনা। এটা আমরা সহজেই করে আনতে পারি যে তার কোনো অ্যানজাইনার হিস্ট্রি আছে কিনা, এটা নিতে হবে। তারপর আপনি অসকালটেট করে যদি ক্রিপিটেশন পেয়ে যান, তাহলে তো বুঝলেনই যে দিস ইজ এ কেস অফ অ্যাকিউট লেফট ভেন্ট্রিকুলার ফেলিওর। আমাকে এখন কার্ডিয়াক ইন্টারভেনশনটা বা কার্ডিয়াক ইভালুয়েশনটা করতে হবে। আর একটা কারণে হতে পারে অনেক সময় অ্যাজমা বা সিওপিডি অ্যাকিউট অ্যাটাক হিসেবে আসতে পারে, যেটাকে বলা হয় অ্যাকিউট এক্সাজারবেশন অফ সিওপিডি অর অ্যাকিউট অ্যাজমা। সো এগুলো মাথায় রাখতে হবে। তার মানে অ্যাকিউট, আজ থেকে মনে রাখবেন যে অ্যাকিউট কফের মেইন কারণ হলো ভাইরাল কজ, 2 নম্বর হলো অ্যাকিউট লেফট ভেন্ট্রিকুলার ফেলিওর, যেটাতে আমরা ক্রিপিটেশন পাবো। তারপরে হতে পারে ইভেন নিউমোনিয়া, একদম যদি নিউমোনিয়া থাকে, মানে ইনফেক্টিভ কজের। মনে রাখবেন যে ইনফেক্টিভ কজগুলো মেইনলি অ্যাকিউট কফ করে। তার মানে নিউমোনিয়ার কারণে কিন্তু কাশি হতে পারে। কিন্তু নিউমোনিয়ার কারণে যদি কাশি হয়, সেখানে কি কি পাবেন? প্রচণ্ড জ্বর থাকবে পেশেন্টের, চেস্ট পেইন থাকবে, এবং কফটা হবে প্রোডাক্টিভ। তার মানে আপনি যখন কফের একটা ডিফারেন্সিয়াল বের করছেন, আপনি তার সাথে সাথে সিমটমসগুলো মিলায় দেখেন। যেমন আচ্ছা, এই কাশিটা যে দিচ্ছে, এই কাশিটা কি নিউমোনিয়ার? তখন আপনি দেখবেন যে তার জ্বর আছে কিনা। যদি জ্বর থাকে, নিউমোনিয়ার দিকে বেশি যাচ্ছে। চেস্ট পেন যদি থাকে, নিউমোনিয়ার দিকে বেশি যাচ্ছে। আবার এই পেশেন্টটা কাশি নিয়ে আসছে, গলা ব্যথার কথা বলতেছে, চোখ বন্ধ করে আপনি ভাইরালে চলে যান। তারপরে পেশেন্টের হুইজ আছে, ঠিক আছে, ওয়াইড স্প্রেড হুইজ আছে, আপনি অ্যাজমার দিকে চলে যান। সো এগুলো হলো আর একটা কারণ আছে একদম, মানে এটা হলো হাইপার অ্যাকিউট কফের কারণ। কি হতে পারে বলেন তো? কে বলতে পারবে হাইপার অ্যাকিউট কফের কারণ? অর্থাৎ যেটা উইদিন মিনিট শুরু হতে পারে, এবং সামটাইমস ইট মাইট বি ভেরি মাচ লিথাল ফর এ পেশেন্ট। কি হতে পারে? অ্যামং দ্য ভলেন্টিয়ার্স কেউ আছেন? কেউ বলতে পারবেন কি হতে পারে? যেটা করলে এই অ্যাম্বুলেন্স নিয়ে সাথে সাথে পেশেন্টকে হসপিটালে নিয়ে যেতে হবে। ফরেন বডি ইনহ্যালেশন, এটা একটা অ্যাকিউট কফের, মানে হাইপার অ্যাকিউট কফের কারণ। একটা বাচ্চা খুবই বেশি হঠাৎ করে পালমোনারি এম্বলিজমে কফ খুবই আনলাইকলি, ঠিক আছে, খুবই আনলাইকলি। অ্যাসপিরেশন খুব সুন্দর বলেছে, অ্যাসপিরেশন হতে পারে। তারপরে এমনি ফরেন বডি, ঠিক আছে, ফরেন বডি ইনহ্যালেশনের জন্য হতে পারে। যেমন বাচ্চারা, ধরেন বাচ্চা কিছুক্ষণ আগেও খেলছিল, হঠাৎ করে বাচ্চা কাশতেছে, শুধু কাশতেছে, তখন আপনাকে প্রথম চিন্তা করতে হবে যে ফরেন বডি, ঠিক আছে। আর সাব অ্যাকিউট কজগুলো সাধারণত একটু ভাইরাল ইনফেকশন বা পোস্ট ভাইরাল টুসিভ সিনড্রোম,
মানে ভাইরাল একটা ডিজিজ যাওয়ার পর অনেক দিন পর্যন্ত কাশি থাকে, এটাকে বলা হয় পোস্ট ভাইরাল ট্রুসিভ সিনড্রোম। এগুলোর কারণে হতে পারে। আমি সাব অ্যাকিউটটাকে আলাদা করলাম। এবার আসেন খুবই ইম্পর্টেন্ট, যেটা নিয়ে আমরা সবচেয়ে ডিলেমাতে ভুগি, ডায়াগনস্টিক ডিলেমাতে ভুগি, সেটা হলো ক্রনিক কাফ। দিস ইজ ভেরি মাচ ডিস্টার্বিং এবং ভেরি মাচ ডিফিকাল্ট টু জাজ সামটাইমস। তো ক্রনিক কাফ বলতে 2 মাসের বেশি সময় কাশি নিয়ে একটা পেশেন্ট আসছে আমাদের দেশের সাপেক্ষে, আমি ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে বলতেছি না, আমাদের দেশের সাপেক্ষে আপনি কোন ডিজিজটার কথা আগে ভাববেন? পেশেন্ট 2 মাসের বেশি কাশি নিয়ে আমাদের কাছে আসছে। তো এই জন্য কিন্তু অনেক সময় দেখা যায় যে এমআরসিপির কন্টেন্টের সাথে এফসিপিএস এর অনেক কন্টেন্ট মেলে না, কারণ ওরা হলো ইউরোপিয়ান কান্ট্রি বেসড। সো ওদের কারণ এবং আমাদের এপিডেমিওলজিক্যাল কারণ অনেক সময় একসাথে হয় না, ব্যাটে বলে মেলে না। টিউবারকুলোসিস যদি ওয়েট লসের 1 নম্বর কারণ বলেন বাংলাদেশে টিউবারকুলোসিস, যদি বলেন কাশির একমাত্র কারণ টিউবারকুলোসিস, যদি বলেন যে হেমোপটাইসিসের একমাত্র কারণ টিউবারকুলোসিস। আগে এটা শেষ করে তারপরে আপনাকে অন্যদিকে যাইতে হবে, না গেলে আপনি ধরা খাবেন। সো 1 নম্বর কারণ হলো ক্রনিক কাফের আমাদের দেশে টিউবারকুলোসিস। ওকে, তারপরে লাং ক্যান্সার হতে পারে। একটা লাং ক্যান্সার একটা ক্রনিক কফের কারণ অবশ্যই। লাং ক্যান্সারেরও আগে একটা কজ আমাকে মনে রাখতে হবে, সেটা হলো সিওপিডি, নামই ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ। তো সিওপিডির আবার 2টো ভ্যারাইটি আছে, আমরা জানি যে ওয়ান ইজ ইমফাইসেমা অ্যান্ড আনাদার ওয়ান ইজ ক্রনিক ব্রঙ্কাইটিস। ক্রনিক ব্রঙ্কাইটিসের যে ডেফিনেশন আছে, সেই ডেফিনেশনে বলা আছে যে পেশেন্টের প্রোডাক্টিভ স্পুটাম থাকবে বছরে অ্যাটলিস্ট 3 মাস কনজিকিউটিভলি এবং পরপর 2 বছর। তার মানে বুঝতে পারতেছেন, পেশেন্ট শুধু কাশবে আর কাশবে এবং এত স্পুটাম বাইরে বের হতে থাকবে। তার মানে আমাদের দেশের পার্সপেক্টিভে যদি ক্রনিক কাফ নিয়ে আসে কেউ, আগে টিউবারকুলোসিস আপনি এক্সক্লুড করেন, তারপরে আপনি সিওপিডি আছে কিনা পেশেন্টকে দেখেন এবং স্মোকিং হিস্ট্রি নেবেন। স্মোকিং হিস্ট্রি নিতে হবে। এবং সবচেয়ে বড় কথা, এটা কখনোই ভাবা যাবে না যে আমাদের দেশের মহিলা পেশেন্ট মানে সিওপিডি তার হবে না। আমাদের প্রচুর পরিমাণ মহিলা, মানে অনেক সংখ্যক মহিলা, গ্রামের মহিলা কিন্তু মানে লং টাইম স্মোকার, এবং তারা এই যে পাতার বিড়ি খায়, হুকা খায় এখন, ঠিক আছে, চুলার পাশে বসে। সুতরাং ওটাকে আলাদা করার কোনো সুযোগ নাই। আর এখন তো ইয়াং জেনারেশনের অনেক ফিমেলরা, লেডিরা কিন্তু অনেক পরিমাণ স্মোকিং করে। সো এটাকে আলাদা করবেন না। তার মানে ক্রনিক কাফ নিয়ে এসেছে, ইউ থিঙ্ক ফর টিউবারকুলোসিস, ইউ থিঙ্ক ফর সিওপিডি। এবার আসেন ইউ থিঙ্ক ফর লাং ক্যান্সার। এগুলো তো আমরা চিন্তায় রাখবই। এরপরে আসে ড্রাগ কজ। কিছু ড্রাগ আছে যে ড্রাগগুলো কাশি করতে পারে, আপনারা সবাই জানি এগুলো একদম ছোটবেলা থেকে পড়া। এসি ইনহিবিটর, তাই না? এসি ইনহিবিটর ব্র্যাডিকাইনিন লেভেলকে বাড়ায় দেয়, যার কারণে ব্র্যাডিকাইনিন একটা অ্যালার্জেন হিসেবে কাজ করে আপনার কফ তৈরি করে। তারপর আর একটা কারণ হলো জার্ড মানে অ্যাসিড রিফ্লাক্স। বারবার করে অ্যাসিড রিফ্লাক্স হতে থাকে এবং এই রিফ্লাক্সের কারণে ল্যারিংস স্টিমুলেটেড হয় এবং সেখান থেকে কফ স্টিমুলেশন চলে আসে, ঠিক আছে? আবার অনেক সময় যে ফুড কন্টেন্টটা অ্যাসপিরেশন হয়ে যায়, সেখান থেকে কিন্তু হতে পারে। সুতরাং ক্রনিক কাফের কারণগুলোর মধ্যে এগুলোও চিন্তা করতে হবে কোনো ড্রাগ কজ আছে কিনা। এসি ইনহিবিটর আমরা হর হামেশা দিই, খুবই ভালো একটা ওষুধ, অনেক কিছুতে কাজে লাগে। সো এসি ইনহিবিটর পেশেন্ট পাচ্ছে কিনা, পেশেন্টের জার্ড আছে কিনা, জার্ড থাকলে তার ক্রনিক কাফ থাকতে পারে। তারপরে পেশেন্টের পোস্ট ন্যাজাল ড্রিপ আছে কিনা। এখন কথা হলো হোয়াট ইজ পোস্ট ন্যাজাল ড্রিপ। অনেক পেশেন্টের আছে ক্রনিক সাইনোসাইটিস বা ক্রনিক রাইনাইটিস। তো তখন কি হয়, সাইনাস থেকে পাজ বা সিক্রেশন, মিউকাস, কিংবা এই যে নাকের ভেতর থেকে মিউকাস, এগুলো আস্তে আস্তে পোস্টেরিয়র ন্যারিজ দিয়ে ড্রিপ হয়ে ফ্যারিংসের ওখানে আসে। এবং যখনই ওই ড্রিপটা ফ্যারিংসের ওখানে আসে, মিউকাসগুলো ফ্যারিংসের ওখানে আসে, ইট ইউজ টু প্রডিউস কাপ রিফ্লেক্স, সেখান থেকে কাপ হতে পারে। তার মানে
আবার বলছি, পেশেন্টের কী কী থাকতে পারে, সিওপিডি, আইএলডি, মানে সিওপিডি, লাং ক্যান্সার, টিবি, এগুলো তো বাদই দিলাম, সাথে ড্রাগের হিস্ট্রি দিতে হবে, জার্ড আছে কিনা দেখতে হবে। তারপরে পেশেন্টের পোস্ট নাজাল ড্রিপ আছে কিনা, সাইনোসাইটিসের হিস্ট্রি আছে কিনা, এটা নিতে হবে। কিছুই যদি না পাওয়া যায় তখন দেখতে হবে যে পেশেন্টের ইউসনোফিল কাউন্ট কেমন। কারণ একটা কারণে অনেক দিন ড্রাই কাপ হতে পারে, সেটা হলো কাপ ভেরিয়েন্ট অ্যাজমা। এখন এর মধ্যে দেখেন আমি যে কথাটা বলবো, টিউবারকুলোসিস, সিওপিডি, এগুলোতে সাধারণত প্রোডাক্টিভ কফ হতে পারে, বিশেষ করে সিওপিডিতে তো প্রোডাক্টিভ কফ হয়। কিন্তু ড্রাই কফ হচ্ছে কিসে কিসে, ক্রনিক ড্রাই কফ হচ্ছে হলো ড্রাগ কজে, জার্ডে, কফ ভেরিয়েন্ট অ্যাজমাতে, এগুলোতে মেনলি ড্রাই কফ আসে। ঠিক আছে, এখন সমস্যাটা কি হবে জানেন, আপনি একটা কাশির পেশেন্টকে অবশ্যই একটা টেস্ট করতে দেবেন। কি টেস্ট করতে দেবেন? একটা চেস্ট এক্সরে। এবং চেস্ট এক্সরেতে দেখলেন কোনো ফাইন্ডিং নাই, অনেক দিনের কাশি, কিন্তু চেস্ট এক্সরেতে কোনো ফাইন্ডিং নাই। প্রথমে আপনি তখন চিন্তা করবেন যে এটা কোনো ড্রাগ কজ কিনা, মানে কাপ উইথ নর্মাল চেস্ট ফাইন্ডিং, চেস্টে কোনো ফাইন্ডিংও নাই, চেস্ট এক্সরেতেও কোনো ফাইন্ডিং নাই, কিন্তু ক্রনিক কাপ। তখন প্রথমে চিন্তা করতে হবে ড্রাগ কজ আছে কিনা, এসি ইনহিবিটর, জার্ড আছে কিনা, এবং পেশেন্টের কফ ভেরিয়েন্ট অ্যাজমা কিনা, পোস্ট নাজাল ড্রিপ কিনা, এইগুলো আপনি সাজায় ফেলবেন, এই চারটার মধ্যে একটা। ঠিক আছে। আর টিউবারকুলোসিস থাকলে লাংয়ে সাধারণত চেঞ্জ থাকে, লাং ক্যান্সার থাকলে রানে সাধারণত চেঞ্জ থাকতে পারে। আর আরেকটা কারণে ক্রনিক কাপ হতে পারে, ক্রনিক ড্রাই কাপ, সেটা হলো আইএলডি, ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ বলি যেটাকে, বা লাং ফাইব্রোসিস বলি যেটাকে। তো এই দিকে গেলে আবার অনেক দূরে যেতে হয়। আইএলডি, ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ এমনিতেও হতে পারে, আবার কোনো কানেকটিভ টিস্যু ডিসঅর্ডারের সাথেও হতে পারে, যেমন সিস্টেমিক স্ক্লেরোসিসে পুরো লাং ফাইব্রোসিস হয়ে যেতে পারে, ইভেন রিউমাটয়েড আর্থ্রাইটিসে ফাইব্রোসিস হয়ে যেতে পারে। সো দিজ আর দ্য ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ, এক্ষেত্রে ড্রাই কফ হয়। ওকে, সো এগুলো মাথায় রাখতে হবে। এখন একটা পেশেন্ট অনেক দিনের কাপ নিয়ে আসছে, কিন্তু একটা প্রোডাক্টিভ কাপ আর একটা হলো ড্রাই কাপ। তখন পেশেন্টকে আমরা যে এক্সামিনেশন দিয়ে আলাদা করি সেটা হলো পেশেন্টকে কাশি দিতে বলি। প্রথমে পরীক্ষা করি, অসকালটেশন করি, দুটোতেই ক্রিপিটেশন পাওয়া যায়, ক্রেপস পাওয়া যায়। ক্রেপস পাওয়ার পরে ধরেন আপনি কাশি দেওয়ার পরে দেখলেন যে মানে আগে যেরকম ক্রিপিটেশনটা পাচ্ছিলেন বা ক্রেপস পাচ্ছিলেন, এখন এটা চেঞ্জ হয়ে গেছে, মানে ক্র্যাকেলস অল্টারনেটিং উইথ কাপ। তখন মনে করতে হবে যে ওখানে স্পুটাম জমা ছিল, কাশি দেওয়ার কারণে ওই স্পুটামটা জায়গা থেকে সরে এসেছে এবং এখন এই জন্য ক্রেপসটা অন্যরকম শোনা যাচ্ছে। তার মানে এটা এমন একটা ডিজিজ যেটা এক্সেস স্পুটাম তৈরি করতেছে, লাইক ব্রঙ্কাইটিস। আর যদি এমন হয় যে কাশি দেওয়ার পরেও আপনার ক্রেপসটা অল্টার্ড হয় না, তখন মনে করতে হবে দিস ইজ ফাইব্রোসিস। তো যাই হোক, আমি এত ডিটেলসে আর না যাই। এবার আসেন ডায়াগনস্টিক অ্যাপ্রোচ কি। ডায়াগনস্টিক অ্যাপ্রোচ হলো আপনাকে দেখতে হবে যে কাফের টাইমটা কোন সময়, ক্যারেক্টার কেমন, এক্সাজারবেটিং ফ্যাক্টর কেমন, স্পুটাম প্রোডাকশন হচ্ছে কিনা, অ্যাটপিক কোনো ডিজিজ আছে কিনা, স্মোকিং আছে কিনা, ড্রাগ কী খায়, এইভাবে আগাতে হবে। যেমন ধরেন নকচার্নাল কাপ যদি কারো থাকে, পেশেন্ট বলছে যে আমার রাতে কাশি হয়, শুধু রাতে কাশিটা বাড়ে, তখন আপনি ডায়াগনোসিসটা একটু ন্যারো করে নেওয়ার চেষ্টা করবেন। রাতে কাশি হয় অ্যাজমাতে, আর রাতে কাশি হয় হলো হার্ট ফেইলিওরে। কারণ যে শুয়ে থাকলে হার্টে কনজেশন বেশি হয়, সুতরাং হার্ট ফেইলিওরে কিন্তু নকচার্নাল কাপটা বেশি হয়। মর্নিং কাপটা কোন সময় বেশি হয়? কাদের ক্ষেত্রে? ক্রনিক ব্রঙ্কাইটিস, এক কথা, অর্থাৎ সিওপিডির কাশিটা মর্নিং টাইমে বেশি হয়। তারপরে কফিং উইথ ফুড ইনটেকের সাথে সাথে যদি কাপ হয়, তখন চিন্তা করতে হবে যে পেশেন্টের অ্যাকালাসিয়া আছে কিনা। অ্যাকালাসিয়া মানে হলো ইসোফেগাসের যে লোয়ার স্ফিংক্টারটা আছে ওটা কনস্ট্রিক্টেড থাকে, সেক্ষেত্রে খাবার জমে থাকে ইসোফেগাসে এবং সেটাই কিন্তু অ্যাসপিরেশন হয় পরবর্তীতে। তো অনেক সময় দেখা যায় যে কাশির সাথে ফুড আসতেছে, তখন অ্যাকালাসিয়াকে চিন্তা করতে হবে। আবার ধরেন আপনি টান হয়ে রাতে শুয়ে আছেন, হঠাৎ করে কাশি শুরু হলো এবং কাশির সাথে দেখলেন যে কিছু
ফুড ম্যাটেরিয়াল আসতেছে, তখন চিন্তা করতে হবে দিস মাইট বি এ কেস অফ জার্ড। এবং জার্ডের পেশেন্টের টেস্ট মুখে একটা সবসময় সাওয়ার টেস্ট থাকে, সাওয়ার টেস্ট অর্থাৎ টকটক একটা টেস্ট থাকে, ওই যে অ্যাসিড রিফ্লাক্স হচ্ছে, এটা মনে রাখতে হবে। এখন ড্রাই কাপ হলে আমি চিন্তা করব হলো ফ্যারিঞ্জাইটিস আছে কিনা, ল্যারিঞ্জাইটিস আছে কিনা, তারপরে কোনো ওষুধ খাচ্ছে কিনা পেশেন্ট, দেন ড্রাই কাপ থাকলে কফ ভেরিয়েন্ট অ্যাজমা, এগুলোর কথা চিন্তা করতে হবে। তো মোস্ট কমন কজ অ্যাকচুয়ালি ফ্যারিঞ্জাইটিস, ল্যারিঞ্জাইটিস, ভাইরাল কজগুলো। তারপরে পেশেন্টের সাইনোসাইটিস আছে কিনা, এটা দেখতে হলে পেশেন্টের ওই হিস্ট্রি নিতে হবে যে টুথ পেইনের কোনো ফিচার আছে কিনা। এবার কাফের সাথে যদি ওয়েট লস থাকে, আপনি দুটো জিনিস চিন্তা করবেন যে আইদার দিস ইজ টিউবারকুলোসিস অ্যান্ড আইদার দিস ইজ লাং ক্যান্সার। এখন ওয়েট লস আছে কিনা এটা কিভাবে জিজ্ঞেস করবেন? বাংলাদেশে বিশেষ করে মহিলা পেশেন্টদের যেভাবেই জিজ্ঞেস করেন যে ওয়েট লস আছে কিনা, বলবেন হ্যাঁ আমি শুকাইছি, মনে করেন যে আমার ট্রিটমেন্ট ভালো হবে। সো সেই ক্ষেত্রে পেশেন্টকে দেখতে হবে যে বডি বিলটা কেমন, সে যে কাপড়গুলো পরে আছে সেগুলো ঢিলা হয়েছে কিনা, এটা আপনার অ্যাসেস করতে হবে। ঠিক আছে, মানে ব্ল্যাঙ্কলি এটা জিজ্ঞাসা করা যাবে না। কারণ হাউস এমডি দেখছেন আপনারা, হাউস এমডিতে একটা কথা আছে যে পেশেন্ট অলওয়েজ লাইস, পেশেন্ট সবসময় মিথ্যা বলে। তো এগুলোই কারণ আর কি মেইনলি। তো এই হিস্ট্রিগুলো আমরা নিয়ে নিব। তো কি কি হিস্ট্রি, কোন সময় হচ্ছে নকটার্নাল না আর্লি, কাশির সাথে স্পুটাম প্রোডাকশন হচ্ছে কিনা, কাশির সাথে স্পুটাম প্রোডাকশন হলে নিউমোনিয়া চিন্তা করতে পারেন, লাং অ্যাবসেস চিন্তা করতে পারেন, সিওপিডি চিন্তা করতে পারেন এগুলো, তারপরে ব্রঙ্কিয়েক্টাইটিস চিন্তা করতে পারেন, তারপরে শুয়ে থাকলে কাশি হচ্ছে কিনা, কাশির সাথে ফুড আসতেছে কিনা, এইভাবে আপনি কিন্তু আলাদা আলাদা করে নিচ্ছেন কাশির কারণগুলো। তারপরে ড্রাগ হিস্ট্রি তো এখানে খুবই ইম্পর্টেন্ট। এখন কিছু ফিজিক্যাল ফাইন্ডিং আপনি পেতে পারেন, যেমন একটা কাশির পেশেন্ট সাথে ক্লাবিং নিয়ে আসছে, আপনি কাশির পেশেন্ট, ক্রনিক কাফের পেশেন্ট সাথে কি দেখলেন? ক্লাবিং। তখন আপনার ডায়াগনোসিসকে আপনি ন্যারো করে ফেলতে পারেন। এক নম্বর হলো সিএ লাং, কারণ লাং ক্যান্সারে আপনার ক্লাবিং পাওয়া যায়। দুই নম্বরে মনে রাখবেন লাং অ্যাবসেস, অর্থাৎ যে কোনো সাপোরেটিভ ডিজিজে আপনার আমরা পেয়ে থাকি, ক্লাবিং পেয়ে থাকি। তার মানে কাশির পেশেন্ট সাথে ক্লাবিং নিয়ে এসেছে, প্রথমে লাং ক্যান্সার চিন্তা করব আমরা, তারপরে স্পুটাম প্রডিউসিং ডিজিজ লাইক লাং অ্যাবসেস চিন্তা করব, 3 নম্বর ব্রঙ্কিয়েক্টাইটিস। ব্রঙ্কিয়েক্টাইটিসের প্রচুর পরিমাণ স্পুটাম তৈরি হয়। তার মানে ক্লাবিং পেলে, ক্রনিক কাফের পেশেন্ট ক্লাবিং পেলে আমাদের দেশের পার্সপেক্টিভে আমরা আগে লাং ক্যান্সারের কথাই চিন্তা করবো মাথায়। লাং অ্যাবসেস থাকলে সাধারণত গায়ে জ্বর থাকে, জ্বর আছে কিনা সেটা যাচাই করার চেষ্টা করব। ব্রঙ্কিয়েক্টাইটিসে অল্টারনেশন হবে কাপের সাথে ক্রিপিটেশনটা। তো আমরা এক্সরে একটা করতে পারি, এক্সরেতে লাং মাস হয়ে গেলে তো ডায়াগনোসিস হয়ে গেল। তারপরে যদি আপনি এয়ার ফ্লুইড লেভেল পেয়ে যান, অ্যাবসেস হয়ে গেল ডায়াগনোসিস। ঠিক আছে, এবার যদি আপনি ব্রঙ্কিয়াল ব্রেথ পান, ব্রঙ্কিয়াল যদি ব্রেথ পান মানে ব্রঙ্কিয়াল ব্রেথ সাউন্ড যদি পান, তাহলে এটা মিন করবে যে নিউমোনিয়া আছে পেশেন্টের। আর যদি ধরেন পেশেন্টের একটা হার্ট মারমারি পেয়ে গেলেন, ক্রিপিটেশন পেলেন সাথে হার্ট মারমার পেলেন, তখন চিন্তা করবেন যে পেশেন্টের ভালভুলার হার্ট ডিজিজ আছে এবং ভালভুলার হার্ট ডিজিজ থেকে পালমোনারি ইডেমা তৈরি হয়েছে। যেমন মাইট্রাল স্টেনোসিস, মাইট্রাল স্টেনোসিসে লেফট অ্যাট্রিয়াম কনজেশন হচ্ছে, তার কারণে পালমোনারি ভেইন কনজেশন হচ্ছে, তার কারণে পালমোনারি ক্যাপিলারি কনজেশন হয়ে পালমোনারি ইডেমা হচ্ছে। সো হেয়ার অ্যাকিউট লেফট ভেন্ট্রিকুলার ফেলিওর হচ্ছে ডিউ টু মাইট্রাল স্টেনোসিস, এবং সেখান থেকে কিন্তু আমরা হার্ট মারমার পেতে পারি। সো এই যে ফিজিক্যাল সাইনগুলো আমরা লক্ষ্য করব। তার মানে আমি লাস্ট একটা কোশ্চেন করতেছি, কাপ উইথ মানে ক্রনিক কাপ উইথ নর্মাল চেস্ট ফাইন্ডিং অ্যান্ড চেস্ট এক্সরে কি কি হতে পারে? ক্রনিক কাপ উইথ নর্মাল চেস্ট ফাইন্ডিং অ্যান্ড চেস্ট এক্সরে কি কি হতে পারে? অলরেডি বলেছি, কোনো ড্রাগ কজ আছে কিনা, জার্ড আছে কিনা, কারণ সবাই চেস্ট এক্সরে করতে দিবে, জার্ড আছে কিনা,
তারপরে দেখতে হবে যে পেশেন্টের পোস্ট নাজাল ড্রিপ অর্থাৎ ক্রনিক সাইনোসাইটিস আছে কিনা, তারপরে ড্রাগ কস্ট বলেছি, কফ ভেরিয়েন্ট অ্যাজমা আছে কিনা, কফ ভেরিয়েন্ট অ্যাজমা। সো দিজ আর দ্য ডায়াগনোসিস। আচ্ছা, একটা খুব মানে এটি শেষ করছেন, একটা পেশেন্ট ক্রনিক কাফের পেশেন্ট, আপনি চেস্ট এক্সরে করে কোনো মাস পান নাই, কিন্তু মানে মাস পান নাই কিন্তু এটা লাং ক্যান্সার, আর কি কি দেখবেন সেটার পক্ষে। মানে আমি বোঝাচ্ছি যে একটা ক্রনিক কাফের পেশেন্টকে আপনি চেস্ট এক্সরে করাইছেন কিন্তু কোনো মাস পান নাই, কিন্তু আর কি কি জিনিস থাকলে মাস না পাওয়ার পরেও আপনি ম্যালিগন্যান্সি চিন্তা করবেন, একটু চিন্তা করেন তো। একটা ক্রনিক কাফের পেশেন্ট, আপনি লাং ক্যান্সার চিন্তা করেই যে এক্সরে করালেন কিন্তু কোনো মাস লেশন পান নাই, কিন্তু আর কি কি জিনিস খুঁজবেন লাং ক্যান্সারের পক্ষে। এটা সুন্দর একটা ডেভিডসনের ছবি আছে, তাই না? সুন্দর ছবি আছে। হাইলার লিম্ফেডেনোপ্যাথি আছে কিনা, পেরিকার্ডিয়াল ইফিউশন আছে কিনা, তারপরে এলিভেশন অফ দ্য ডায়াফ্রাম আছে কিনা, তারপরে রিবস ইরোশন আছে কিনা, প্লুরাল ইফিউশন আছে কিনা, তাই না? এগুলো দেখতে হবে না? ওয়াইডেনিং অফ দ্য মেডিস্টেনাম আছে কিনা, এগুলো দেখতে হবে। সো কেমন লাগলো আজকের লেকচার? কেমন লাগলো? অ্যান্ড হাউ ইজ মাই ওয়ার্কিং স্টেশন? হাউ ইজ মাই স্টাডি স্টেশন? থ্যাংক ইউ, সবাই ভালো থাকবেন, বেস্ট অফ লাক।